আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো অনেক দিন পর আপনাদের মাঝে চলে আসলাম। আজকে অ্যাকচুয়ালি কথা বলবো স্যামসাংয়ের ফ্রিজ নিয়ে। স্যামসাংয়ের সব থেকে ছোটো যে ফ্রিজগুলো নিয়ে কথা বলবো। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন গাইস, শুরু করি। তো আপনারা সবাই জানেন স্যামসাংয়ের এই মুহূর্তে একটি ফ্রস্ট ফ্রিজের মডেল রয়েছে। তো এটা হচ্ছে সব থেকে কম ক্যাপাসিটির স্যামসাংয়ের ফ্রিজ, 218 লিটার সর্বনিম্ন ক্যাপাসিটির ফ্রিজ। তো এই ফ্রিজটার সুবিধা অসুবিধা সম্পর্কে আপনাদেরকে বলবো, তো আপনারা আমার পাশেই থাকবেন। স্যামসাংয়ের 218 লিটার ফ্রিজের মডেল হচ্ছে এটা মডেল হচ্ছে RB21 অ্যান্ড এটার কালার হয় 4টা। দেখেন এখানে কিন্তু 4টা কালারই আপনার ডিসপ্লে করা আছে, 4টা কালারই অ্যাভেলেবল। খুবই সুন্দর গর্জিয়াস কালার। আপনারা অনেকেই আছেন যারা আসলে 50-50 চান, যে অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, সেরকমটা চান। তো তাদের জন্য এটা বেস্ট হবে। অথবা যাদের ফ্যামিলি মেম্বার একটু কম, 2-3 জন আছেন, তারাও কিন্তু চাইলে এটা ব্যবহার করতে পারেন। আবার অনেকেই আছে হোস্টেলে থাকেন, সিঙ্গেল ইউজের জন্যও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এটার ভেতরটা যদি একটু দেখাই, এটা হচ্ছে নর্মাল অপশনটা। দেখেন জায়গাটা কিন্তু মোটামুটি অনেক বড়, অ্যান্ড এখানে আপনি 12টা ডিম রাখতে পারবেন, ডিমটা দেওয়া আছে। আর নিচের অপশনটা হচ্ছে ডিপ। এখানে মোটামুটি আপনার ভালোই বড় 3টা ড্রয়ার আছে দেখেন। তো আপনারা চাইলে কিন্তু ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারেন। অনেকেই চান যে ড্রয়ার ব্যবহার করবেন না, তো সেক্ষেত্রে আপনার ড্রয়ার ছাড়াও ব্যবহার করতে পারেন। দেখেন মোটামুটি কিন্তু ভালোই স্পেস এটার ভেতরে। তো সেম 3টা ড্রয়ার পেয়ে যাবেন আপনারা। যাদের ড্রয়ার পছন্দ, আলাদা আলাদা করে খাবার রাখতে চান, তাদের জন্য কিন্তু এটা ভালো হবে। তো আপনার ফ্রিজ কেনার সময় কয়েকটা জিনিস দেখে নেবেন। প্রথমত হচ্ছে প্লাস্টিক। ফ্রিজের গায়ে যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে, প্লাস্টিকটা 100% ফুড গ্রেড প্লাস্টিক কেনা, সেটা অবশ্যই দেখে নেবেন। কারণ প্লাস্টিক থেকেই আপনার অনেক সময় কিন্তু ব্যাকটেরিয়া, জীবাণু ছড়ায়। আর লং টাইম যদি এই খাবারগুলো খেতে থাকেন, এক সময় কিন্তু আপনি অসুস্থ হয়ে যাবেন। এমনকি সেটা কিন্তু ক্যান্সারেও রূপান্তরিত হয়। তো আপনারা অবশ্যই প্লাস্টিকটা একটু দেখে নেবেন। আর স্যামসাংয়ের প্লাস্টিকগুলো যদি একটু দেখেন, আপনারা একটু খেয়াল করেন, প্লাস্টিকের কালারটা দেখেন, একদম পিওর সাদা দেখেন। আর এগুলো কিন্তু 100% ফুড গ্রেড প্লাস্টিক। অবশ্যই আপনারা এই প্লাস্টিকটা দেখে নেবেন। প্লাস্টিক দেখে সুবিধা হচ্ছে, প্রথমত কালারটা দেখবেন যে কালারটাই কোনো প্রবলেম আছে কি না। তারপর হচ্ছে যে প্লাস্টিকগুলো 100% ফুড গ্রেড প্লাস্টিক হয় না, সেগুলো থেকে একটা ব্যাড স্মেল আসে। তো আপনারা ভেতরে যদি দেখেন কোনো স্মেল আসে কিনা, সেটাও চেক করে নিতে পারেন। দেখেন ফ্রিজের আর একটা গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে যে গ্যাসকেট। আপনারা যারা বাসায় ফ্রিজ ব্যবহার করেন অবশ্যই জানেন যে এই গ্যাসকেটগুলোতে প্রচুর পরিমাণে ময়লা জমে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই গ্যাসকেটটা দেখে নেবেন যে গ্যাসকেটটা আসলে খোলা যায় কিনা, বা আপনি সুন্দর করে পরিষ্কার করতে পারবেন কিনা, এই ধরনের অপশন আছে কিনা সেটা দেখে নেবেন। স্যামসাংয়ের প্রত্যেকটা ফ্রিজের গ্যাসকেটই কিন্তু চাইলে আপনি খুলতে পারবেন। দেখেন এটা এভাবে ইজিলি খুলে আবার কিন্তু পরিষ্কার করে 2-1 মাস পর পরিষ্কার করে আবার কিন্তু ইজিলি লাগাইতে পারবেন। সো এই জিনিসটা খেয়াল করে নেবেন, ভয় পাবার কিছু নাই। এই গ্যাসকেটগুলো সুন্দর করে খুলে পরিষ্কার করে আবার যদি শুকান, আপনি রোদে দিয়ে শুকান, তো এখন যে অবস্থায় আছে ঠিক একই অবস্থায় থাকবে তখন। তো আপনারা ইজিলি কিন্তু লাগাই দিতে পারবেন। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল করে কিনবেন। আর এই ফ্রিজটা সবথেকে সুন্দর সেটা হচ্ছে আপনার কন্ট্রোলারটা আপনি সামনেই পেয়ে যাবেন। তো আপনার ভেতর থেকে কিন্তু কিছু করা লাগবে না, পুরো কন্ট্রোলারটাই সামনে দেওয়া আছে, সামনে থেকেই কন্ট্রোল করতে পারবেন। তো এখান থেকে টেম্পারেচার বাড়ানো কমানো সব ধরনের কাজ কিন্তু আপনারা এখান থেকেই করতে পারবেন। সুন্দর অপশনটা কিন্তু স্যামসাং আপনাকে একদম ফ্রন্টেই দিয়ে দিয়েছে। তো এখানে কয়েকটা অপশন পেয়ে যাবেন। আপনার টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য একটা অপশন পেয়ে যাবেন। আবার অনেক সময় আমাদের ফাস্ট কুলিংয়ের প্রয়োজন হয়, সেটা আপনার পানি জাতীয় খাবার বলেন বা মাছ মাংস বলেন,
অনেক সময় ফাস্ট কুলিংয়ের প্রয়োজন হয়। তো আপনারা এখানে কিন্তু ফাস্ট কুলিংয়েরও একটা অপশন পেয়ে যাবেন, পাওয়ার ফ্রিজ অ্যান্ড পাওয়ার কুল অ্যান্ড পাওয়ার ফ্রিজ। এই অপশনটা দিলে আপনার যে 1 ঘন্টার কাজ, অলমোস্ট এই কাজটা কিন্তু 25 থেকে 30 মিনিটের ভেতর হয়ে যাবে। তো আপনারা কিন্তু ফাস্ট কুলিংয়ের অপশন পেয়ে যাবেন। যদি কখনো ফাস্ট কুলিং প্রয়োজন হয়, এটা জাস্ট অন করে দিলেই কিন্তু আপনার ফাস্ট কুলিং অপশনটা চালু হয়ে যাবে। তো আপনার কাজ হয়ে গেলে আপনি চাইলে আবার বন্ধ করে রাখতে পারেন। তো সুন্দর এই অপশনটা কিন্তু এখানে পেয়ে যাবেন যে আপনাদের ফাস্ট কুলিংয়ের প্রয়োজন হলে ফাস্ট কুলিং করতে পারবেন। এছাড়া পুরো কন্ট্রোলটাই চাইলে আপনারা লক করে রাখতে পারেন। এখানে কন্ট্রোল লকও দেওয়া আছে। যদি বাচ্চা থাকে বাসায়, দেখা যাচ্ছে যে এখানে যদি বাটন প্রেস করে অনেক সময় উল্টাপাল্টা হয়ে যায়, তো আপনারা চাইলে পুরো কন্ট্রোলটাই লক করে রাখতে পারবেন। তখন এই বাটনগুলোতে প্রেস করলে কোনো কাজ করবে না। তো এখানে দেখেন 3 সেকেন্ডের অপশন দেওয়া আছে, এটা 3 সেকেন্ড ধরে রাখবেন, তাহলেই কিন্তু এটা লক হয়ে যাবে। এই যে এইখানে ইন্ডিকেটার দিবে, আপনাকে সিগন্যাল দিবে, দেন আবার 3 সেকেন্ড যদি ধরে রাখেন আবার কিন্তু লক খুলে যাবে। আর এখনকার সময়ে ফ্রিজ কেনার সময় যেটা অবশ্যই দেখে নেবেন, সেটা হচ্ছে ইনভার্টার কিনা, কারণ এখনকার সময়ে ইনভার্টারটা খুবই প্রয়োজনীয়। আপনারা হয়তো বা জানেন যে এখন বিদ্যুতের দামও বেড়ে গেছে। তো সেক্ষেত্রে যদি ইনভার্টার না হয় তাহলে কিন্তু অনেক সমস্যা, কারণ আপনার বিদ্যুৎ বিল অনেক বেশি আসবে। আর স্যামসাংয়ের প্রত্যেকটা ফ্রিজই কিন্তু ইনভার্টার টেকনোলজি দিয়ে করা, নন ইনভার্টার কোনো কিছু নাই। তো এখানে প্রত্যেকটা ফ্রিজই কিন্তু ইনভার্টার টেকনোলজি দিয়ে করা। দেখেন একেবারেই কম বিদ্যুৎ বিল আসবে, এবং এটা হচ্ছে 5 স্টার রেটিং এনার্জি সেভিংয়ে বিএসটিআই থেকে। দেখেন এটা কিন্তু 5 স্টার রেটিং বিএসটিআই থেকে। একদমই কম বিদ্যুৎ বিল আসবে, আপনি সারা মাস ব্যবহার করলে যেটা চিন্তা করবেন তার থেকেও হয়তো বা কম আসবে। তো আপনারা কিন্তু ইজিলি চালাতে পারবেন, এবং এমনকি আপনার বাসার সোলার যে আছে, সোলার দিয়েও চাইলে কিন্তু এটা চালাতে পারবেন। তো এটাতে কিন্তু আপনার ইনভার্টার পেয়ে যাবেন। আর আরেকটা গুড নিউজ আছে আপনাদের সবার জন্য। গুড নিউজটা হচ্ছে আমাদের আগে যে ফ্রিজগুলো ছিল স্যামসাংয়ের, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার কম্প্রেসর ওয়ারেন্টি ছিল 10 বছর। আপনারা সবাই জানেন যে কম্প্রেসর ওয়ারেন্টি ছিল 10 বছর, কিন্তু রিসেন্টলি এই 10 বছর থেকে এটা ডেভেলপ করে আপনার 20 বছরে পরিণত করেছে স্যামসাং। তো এখন আপনি স্যামসাংয়ের যে কোনো ফ্রিজই যদি কিনেন, কারণ প্রত্যেকটা ফ্রিজই আপনার ডিজিটাল ইনভার্টার টেকনোলজি, তাই প্রত্যেকটা ফ্রিজে এখন কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি 20 বছর পাবেন। এটা 10 বছর ছিল আগে, কিন্তু এখন যে ফ্রিজগুলো আপনি পারচেস করবেন, প্রত্যেকটা ফ্রিজ এবং ওয়াশিং মেশিন যেগুলো ইনভার্টার, দুইটা জিনিসই আপনি 20 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো নিঃসন্দেহে আপনারা কিন্তু 20 বছরের চিন্তা করে যদি কিনেন, তাহলে কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট পাবেন। কারণ এই মুহূর্তে মার্কেটে কেউই কিন্তু আপনার 20 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে না। অনলি ফর স্যামসাং আপনাকে 20 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে। তো আপনারা নিঃসন্দেহে 20 বছর তো ইজিলি চালাইতে পারবেন। তো এই চিন্তাভাবনা করে যদি কিনেন তাহলে অবশ্যই আপনি জিতবেন। এটার 4টা কালার হয়, গোল্ডেন কালার বলে এটাকে, অ্যান্ড এটা হচ্ছে পার্পেল কালার। খুবই ইউনিক একটা কালার, স্যামসাংয়ের নিজস্ব কালার এটা, যেটা অন্য কোথাও এই কালার কিন্তু পাবেন না অন্য কোনো ব্র্যান্ডে। অ্যান্ড এখানে রেড কালার পেয়ে যাবেন। তো কালার ভেদে প্রত্যেকটা মডেলের প্রাইস একটু কম বেশি আছে, জাস্ট শুধু কালার। 4টার ক্যাপাসিটি 218 লিটার। কালার ভেদে একটু দাম কম বেশি হবে, তো আপনারা আসলেই দেখতে পারবেন। খুবই ইউনিক ফ্রিজ এটা। আশা করি আপনারা যদি পারচেস করেন অবশ্যই জিতবেন, কারণ যেহেতু এখানে 20 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেনই, অবশ্যই জিতবেন। তো এই মুহূর্তে আমি যে জায়গাটায় আছি এটা হচ্ছে সাভার A22 বাজার রোড, সাভার, ঢাকা বিলিয়ার্স সিনেমা হলের ঠিক অপোজিট পাশে এই শোরুমটা। তো সাভারের আশেপাশে যদি কেউ থাকেন অবশ্যই শোরুম ভিজিট করবেন, অথবা যদি কেউ অনলাইনে যোগাযোগ করতে চান ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখানেও যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।